আবে একটা কথা বলছি শোন, এই কম্পিটিশন জগতে আমার আসল নাম হলো বাপি। আমাকে অনেকেই গান বাজানোর কিং বলে ডাকে, আর কম্পিটিশন করায় টন নাম্বার 1 বলে। তাই বলছি শোন, ডন নাম্বার 1 আগেও ছিলাম, এখনো আছি, আর ভবিষ্যতেও থাকবো। বুঝলি बेटा तेरा बापी साउंड आ गया। सामने आए भेज मेरे তোকে ধুলোর মতন উড়াবো। तेरा बाप हूँ मैं बापी। চিকনহাটি পূর্ব বর্ধমান। অমর রিমিক্স तेरा बापी साउंड आ गया। অমর রিমিক্স तेरा बापी साउंड आ गया।